আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইংরাজি বিষয়ের আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টি তোমরা ইতিমধ্যে জেনে ফেলেছ যে আজকের টপিকটি কী হতে যাচ্ছে। এটি হচ্ছে তোমাদের পার্ট বিতে, অর্থাৎ একটি কবিতা অংশ থেকে তোমাদেরকে ম্যাটাফোর আইডেন্টিফাই করতে হবে। তো তোমাদের ম্যাটাফোরের মধ্যে 10 মার্ক বরাদ্দ রয়েছে, যেখানে 5টি লাইন কবিতা অংশ থেকে যদি ম্যাটাফোরের মাধ্যমে লিখতে পারো, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে 5টির জন্য 10 মার্ক পেয়ে যাবে। এখন প্রশ্ন হলো, ম্যাটাফোর কি? ম্যাটাফোরের যদি বাংলা আমি বলতে চাই, ম্যাটাফোরের বাংলা হচ্ছে রূপক। এই রূপকটা হচ্ছে কোনো একটা কিছুর রূপে কাজ করা। এখন সেটা কিভাবে বুঝবো? আর যদি সংজ্ঞা অনুসারে বলতে চাই, metaphor is a figure of speech that compares two unlike things. That's mean metaphor হচ্ছে সাধারণত দুটি ভিন্ন বিষয় কিংবা বস্তু, সেটা হতে পারে বিভিন্ন ধরনের জিনিস, এর মধ্যে তুলনা। আর তুলনাটি হবে সুস্পষ্ট, মানে কোনো ভেজাল থাকবে না, যা হবে কথা ডিরেক্ট কথা হবে। তা আমরা যদি এক্সাম্পল দেখতে চাই, এখানে আমরা একটা এক্সাম্পল এভাবে বলতে পারি যে দ্য গার্ল ইজ এ রোজ। দেখো, বিষয়টি হচ্ছে যে এখানে মেয়েটিকে একটি গোলাপ ফুলের সাথে তুলনা করা হয়েছে। তো মেয়েটি মূলত গোলাপ ফুলের সাথে তুলনা হয়েছে, এ রোজের সাথে, ঠিক আছে? কিন্তু মেয়েটি তো কিন্তু গোলাপ ফুল নয়, মেয়েটাকে গোলাপ ফুলের সাথে তুলনা করা হয়েছে। ফর এক্সাম্পল আরেকটা যদি আমরা দেখি যে দ্য বয় ইজ এ ডগ। দ্যাটস মিন ছেলেটাকে একটি কুকুরের সাথে তুলনা করা হয়েছে। দ্য বয় ইজ এ ডগ, কিন্তু ছেলেটা তো কিন্তু কুকুর নয়। এখন এই ক্ষেত্রে একটি জিনিস দাঁড়ায় যে আকার আকৃতি কিংবা স্বভাব প্রকৃতি, এটা হচ্ছে তুলনার মধ্যে চলে যাবে। দ্যাটস মিন আমরা যে এখানে দেখতে পাচ্ছি দ্য গার্ল ইজ এ রোজ, মেয়েটি হচ্ছে একটি গোলাপ ফুলের মতো বা গোলাপ ফুল। দ্য বয় ইজ এ ডগ, এখানে এই যে আমরা লাস্ট লাইনটুকু দেখতে পাচ্ছি এ রোজ এ ডগ, এটা হচ্ছে তোমার তুলনা করা হয়েছে, এর সাথে তুলনা করা হয়েছে। তো আমরা যদি আরও এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আর একটু ক্লিয়ার হয়ে যাব। হি ইজ এ টাইগার, সে হচ্ছে একটি বাঘ বা বাঘের মতো। তো এখন সে একটি বাঘ, কিন্তু বাঘের সাথে বিষয়টাকে হচ্ছে তুলনা করা হয়েছে, বাঘের রূপ, মানে তার প্রকৃতিটা হচ্ছে বাঘের রূপের মতো। এখন যার কথাটা এখানে বলা হয়েছে সে কিন্তু বাঘ নয়, সে একটা মানুষ। তো তার প্রকৃতিটা অর্থাৎ তার রূপটা হচ্ছে বাঘের মতো। অনেক সময় মানুষ যদি হিংস্র হয়ে যায় বা তার মধ্যে যদি রাগান্বিত ভাব চলে আসে, তখন কিন্তু সে একটু হিংস্র টাইপের আচরণ করে। তো এই যে আচরণটা, এটা হচ্ছে তার বহিনী প্রকাশ, যার মাধ্যমে সে তার অবস্থা বোঝাচ্ছে। তো আমরা কিন্তু এই প্রত্যেকটা এক্সাম্পল, এখানে আমরা 2-3টা এক্সাম্পল যাই দেখলাম, এই সকল এক্সাম্পলেই মূলত আমরা এই ব্যক্তি, বস্তু কিংবা হচ্ছে কারো প্রতিকৃতিটা দেখতে পাই। মোট কথা হচ্ছে প্রতিকৃতিটা দেখতে পাই। তো এটাই হচ্ছে তোমার রূপক কিংবা ম্যাটাফোর। তো ফর এক্সাম্পল আরেকটা যদি আমরা বলি, বিষয়টা এমন হবে, রাকিব ইজ অ্যান এলিফ্যান্ট, ELEPHANT, এলিফ্যান্ট। এখন দেখো, বিষয়টা হচ্ছে যে আমাদের তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে মোটা ফ্রেন্ড থাকেই, যাকে আমরা ফ্যাট বা হচ্ছে মোটু বলে ডাকি। তবে এখানে রাকিবকে হচ্ছে হাতির সাথে তুলনা করা হয়েছে। রাকিব নামে যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো, মন খারাপ করবে না, একটু সরি। তো বিষয়টা হচ্ছে রাকিব হচ্ছে মোটা, তাই তাকে হাতির সাথে তুলনা করা হয়েছে। তো এই যে তুলনা করা, মোট কথাটা হচ্ছে এই টপিক থেকে তুমি একটা জিনিসই জানতে পারবা, সেটা হচ্ছে তুলনা করা। অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম ম্যাটাফোর হচ্ছে সাধারণত দুটি ভিন্ন বিষয়, বস্তু কিংবা ভিন্ন ধরনের জিনিসের মধ্যে তুলনা বোঝাবে। তাহলে রাকিব যদি মোটা হয়ে থাকে, তাকে আমরা তুলনা করতে পারি একটি হাতির মতো, অর্থাৎ রাকিব ইজ অ্যান এলিফ্যান্ট। এই জিনিসটাই হচ্ছে ম্যাটাফোর। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে,
আমাদের তো এত সহজেই মেটাফোরকে লিখলে হবে না, আমাদের তো কবিতা অংশ দেওয়া থাকবে, সেখান থেকেই তো আমাদেরকে মেটাফোর বের করতে হবে। তো সেটাই বা করব কিভাবে? আজকের আলোচনাতে আমরা একটি কবিতা রেখেছি, এটি হচ্ছে কেস্ট বার্ড অর্থাৎ খাঁচায় বন্দি পাখি। এটির কবি হচ্ছেন বাই মায়া অ্যাঞ্জেলিও, ফরাসি কবি মায়া অ্যাঞ্জেলিও। তো তিনি যে কবিতাটি লিখেছেন, এই কবিতাটির অংশ থেকে আমরা মেটাফোর খুঁজে বের করব এবং এর ব্যবহার, কারণ, কোনটার সাথে কার তুলনা করা হয়েছে ইত্যাদি সম্পূর্ণ জেনে নেব। তাহলে চলো আগে কবিতার ভাবার্থটা অর্থাৎ অর্থসহ জেনে নিই যে কি বলতে চায়। এ ফ্রি বার্ড লিপস, একটি মুক্ত পাখি ঝাঁপ দেয় অন দ্য ব্যাক অফ দ্য উইন্ড, বাতাসের পিঠে, অ্যান্ড ফ্লটস ডাউনস্ট্রিম টিল দ্য কারেন্ট এন্ডস, যতক্ষণ না ভেসে চলে নদীর স্রোতে, যতক্ষণ না স্রোত শেষ হয়। ইন দ্য অরেঞ্জ অ্যান্ড ডিপ হিজ উইং ইন দ্য অরেঞ্জ সান রেস অ্যান্ড ডেয়ার্স টু ক্লেইম দ্য স্কাই, সে তার ডানা ডুবায় কমলা সূর্যের কিরণে আর সাহস করে আকাশ দখল করে। বাট এ বার্ড দ্যাট স্টলস ডাউন হিজ ন্যারো কেজ, কিন্তু যে পাখি থমকে থাকে তার সংকীর্ণ খাঁচার ভেতর, ক্যান সেলডম সি থ্রো হিজ বিয়ার্স অফ প্রে, সে তার রাগে বন্ধ শিকের মাঝ দিয়ে খুবই কম দেখতে পায়। হিজ উইংস আর ক্লিপড অ্যান্ড হিজ ফিট আর টাই, তার ডানা কাটা আর পা বাঁধা। সো হি ওপেন্স হিজ থ্রট টু সিং, তাই সে কণ্ঠ খুলে গান গায়। দ্য কেজড বার্ড সিংস উইথ এ ফিয়ারফুল থ্রিল, খাঁচার বন্দি পাখি গায় এক ভীতিকর সুরে। অফ থিংস আননোন বাট লংড ফর স্টিল, অজানা সে সকল জিনিসের কথা যার জন্য এখনো তার আকাঙ্ক্ষা। অ্যান্ড হিজ টিউন ইজ হিয়ার্ড অন দ্য ডিস্ট্যান্ট হিল, তার সুর পৌঁছে যায় দূরের পাহাড়ে। ফর দ্য কেস্ট বার্ড সিংস অফ ফ্রিডম, কারণ বন্দি পাখি মুক্তির গান গায়। আমরা এই কবিতা অংশ থেকে একটা জিনিসই জানতে পারি এবং উপলব্ধি করতে পারি, খাঁচায় বন্দি পাখির জীবন সম্পর্কে। তো এখন আমরা এই যে কবিতা অংশটুকু পড়লাম, এই কবিতা অংশ থেকে আমরা মেটাফোরটা বের করব, কার সাথে তুলনা করা হয়েছে এবং সেটি কিভাবে মেটাফোরে ব্যবহার করা হয়েছে, আমরা এ সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেব। আমি এখানে বাংলা অর্থসহ তোমাদের জন্য রেখেছি যেন তোমরা খুব সহজে এটাকে বুঝতে পারো। লাইন অফ দ্য পোয়েমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দ্য কেজড বার্ড সিংস, খাঁচায় বন্দি পাখি গায়। এখানে কম্পেয়ারিং পার্সন অর থিং হচ্ছে অপ্রেসড পিপল, নিপীড়িত মানুষের সাথে তাদের তুলনা করা হয়েছে। মেটাফোর যার সাথে কম্পেয়ার করা হয়েছে দ্য কেজড বার্ড, মানে খাঁচায় বন্দি পাখির সাথে এই জিনিসটা কম্পেয়ার করা হয়েছে। রিজন টু ইউজ দ্য মেটাফোর, এখানে তোমরা বলতে পারো টু শো হাউ অপ্রেসড পিপল হ্যাভ নো ফ্রিডম, এটি দেখাতে কিভাবে নির্যাতিত মানুষের স্বাধীনতা নেই। নেক্সট ওয়ান, দ্য ফ্রি বার্ড লিপস, মুক্ত পাখি লাফাচ্ছে। কম্পেয়ারিং পার্সন অর থিং ফ্রি পিপল, মানে মুক্ত কিংবা স্বাধীন মানুষের সাথে তুলনা করা হয়েছে। মেটাফোর কম্পেয়ার টু দ্য ফ্রি বার্ড, মুক্ত পাখির সাথে এটি কম্পেয়ার করা হয়েছে। রিজন টু ইউজ দ্য মেটাফোর টু শো দ্য ফ্রিডম অফ ফ্রি পিপল, মুক্ত মানুষের স্বাধীনতা দেখাতে এটা ব্যবহার করা হয়েছে। নেক্সট ওয়ান, অ্যান্ড ডেয়ার্স টু ক্লেইম দ্য স্কাই, আর আকাশ দাবি করার সাহস করে। ভ্যাস্টনেস অফ ফ্রি পিপলস অ্যাক্সেস, মুক্ত মানুষের প্রবেশাধিকারের বিশালতা বোঝাতে এখানে কম্পেয়ার করা হয়েছে। মেটাফোর কম্পেয়ার টু স্কাই, আকাশের সাথে কিন্তু কম্পেয়ারটা হয়েছে। রিজন টু ইউজ দ্য মেটাফোর্স টু শো হাউ ফ্রি পিপল ক্যান ওন এভরিথিং অফ দেয়ার ওন, এটি দেখাতে মুক্ত মানুষ নিজের সব কিছুর মালিক, সে নিজেই। অর্থাৎ একজন মুক্ত মানুষের কাছে যা কিছু আছে সে সব কিছুর মালিক, সে নিজেই, তার কাছে যেটি রয়েছে। হিজ উইংস আর ক্লিপড অ্যান্ড হিজ ফিট আর টাইট, পাখিটির ডানা কাটা এবং পা বাঁধা। এখানে কম্পেয়ারিং পার্সন অর থিংস লিমিটেশন অফ অপ্রেসড পিপল,
নির্যাতিত মানুষের বিচরণ নির্ধারিত, তারা কিন্তু মন চাইলেই যা খুশি করতে পারে না। ক্লিপড উইংস, ডানা কাটার মতো, এটি হচ্ছে এখানকার মেটাফোর যার সাথে কম্পেয়ার করা হয়েছে। আর টু ডেসক্রাইব হাউ অপ্রেসড পিপল হ্যাভ লিমিটেশন অফ ফ্রিডম, নির্যাতিত মানুষের স্বাধীনতার সীমাবদ্ধতা কতটা বর্ণনা করে এটা বোঝাতে কিন্তু এখানে বলা হয়েছে। ফর দ্য কেস্ট বার্ড সিংস অফ ফ্রিডম, খাঁচাবন্দি পাখির জন্য স্বাধীনতার লক্ষণ। এখানে কম্পেয়ারিং পার্সন অর থিংস এ স্পিরিট অ্যান্ড ডেজায়ার, আত্মা এবং ইচ্ছা। মেটাফোর এইখানে হয়েছে সংস অফ ফ্রিডমস, অর্থাৎ স্বাধীনতার গান। টু শো ইট ডেজায়ার টু বি ফ্রি, মুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবেই হচ্ছে তোমরা কেস্ট বার্ডের যেই মেটাফোর লেখার নিয়মটি রয়েছিল এবং তোমরা কি কি মেটাফোরে লিখবে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করলাম। কোথাও যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো, আমরা তোমাকে চেষ্টা করব সর্বোচ্চ এফর্ট দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা অন্য আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করেও তাকেও সহযোগিতা করতে পারো। তো আমরা পরবর্তী লেসনে খুব শীঘ্রই ফিরব। ধন্যবাদ সবাইকে।